সাবস্ক্রাইব করুন কুকিং টিউব বাই নাতাশা অ্যাপি চ্যানেলকে আর বেল আইকন বাটনে ক্লিক করুন লেটেস্ট রেসিপি সবার আগে দেখার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো মাই লাভলি ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। আবারও ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে তৈরি করে দেখাবো দুধ গোল্লা পিঠা। চলুন তাহলে দেখে নেই দুধ গোল্লা পিঠা তৈরি করার জন্য কী কী উপকরণ লাগছে আর পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ। এখানে নিয়েছি আমি বনফুল ব্র্যান্ডের একটি লাচ্ছা সেমাই। এই সেমাইটা 200 গ্রাম। এখন একটি মিক্সিং বোলের মধ্যে আমি সেমাইটাকে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে সেমাইয়ের মধ্যে কোনো আস্ত দানা থাকলে সেগুলোকে এইভাবে ভেঙে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারিকেল কোরানো, 1 টেবিলস্পুন পরিমাণ চালের গুঁড়া, স্বাদমতো লবণ, 2 টেবিলস্পুন পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক, 1/4 টিস্পুন পরিমাণ বেকিং পাউডার। এখন একটি চামচের সাহায্যে সব উপকরণগুলোকে একসাথে খুবই ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যাতে সেমাইয়ের সাথে প্রতিটা উপকরণ খুবই ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা 2টি ডিম, এখন এই ডিমগুলোকে সব উপকরণের সাথে এইভাবে মাখিয়ে নিতে হবে। প্রথম পর্যায়ে এটা একটু নরম মনে হতে পারে, বাট একটু পর এটা অনেকটা ড্রাই হয়ে যাবে। মাখানো হয়ে গেছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এদিকে একটি ননস্টিক প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণে ফ্রেশ লিকুইড মিল্ক। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি, 3-4টা সবুজ এলাচ। আমি চুলাটাকে অন করে দিয়েছি। এখন এই দুধটাকে জাল দিয়ে আমি 2 কাপ করে নিব। এভাবে কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে এই দুধটাকে আমি রান্না করব। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, লক্ষ্য করুন দুধটা অনেকটা কমে গেছে। 2 কাপ পরিমাণ হয়ে গেছে। আমি চুলাটাকে অফ করে দিব। 30 মিনিট হয়ে গেছে। আমি আবারও পিঠা দুটাকে একটু মাখিয়ে নিচ্ছি 1-1.5 মিনিট। এভাবে মাখানো হয়ে গেলে এখান থেকে অল্প অল্প পিঠার ডো নিয়ে এইভাবে হাতের সাহায্যে প্রথমে প্রেস করতে হবে। তারপর 2 হাতের মাঝখানে রেখে বলের শেপ দিব। এইভাবে চেষ্টা করবেন এই পিঠাটাকে একটু স্মুথভাবে তৈরি করার জন্য। আর ক্রেক থাকলেও কোনো সমস্যা নেই, এটা খুলে যাবে না ভাজার সময়। সো এরকম স্মুথভাবে তৈরি করলে পিঠাটা দেখতে সুন্দর লাগে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। একই সাইজ করে আমি সবগুলো গোলা পিঠা তৈরি করে নিয়েছি।
এখন এই পিঠাগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, আর অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে গেলে একটা একটা পিঠা আমি এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর চামচের সাহায্যে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, যাতে সব সাইড থেকে সমানভাবে কালার আসে, কোনো সাইডে কম বেশি এরকম কালার যাতে না হয়। লক্ষ্য করুন পিঠার মধ্যে কালার আসা স্টার্ট করেছে। আমি এই পিঠাগুলোকে আরও একটু ভেজে নিব লালচে গোল্ডেন করে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, তাহলে খুবই সুন্দর কালার আসবে। লক্ষ্য করুন লালচে গোল্ডেন কালার চলে এসছে। আমি আপনাদের কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুবই সুন্দর একটা কালার হয়েছে। এক্সট্রা তেল ছড়িয়ে আমি সবগুলো পিঠা একটি প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আমি আগে থেকে দুধের যে সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঠান্ডা হয়ে গেছে। আমি একটি বড় মিক্সিং বোলের মধ্যে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পিঠাগুলোকে দিয়ে দিব। পিঠাগুলোকে ভাজার পর খুব বেশি ওয়েট করা যাবে না। 4 থেকে 5 মিনিট পর পিঠাগুলোকে এইভাবে দুধের সিরাপের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এক এক করে সবগুলো পিঠা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে খুবই হালকা হাতে চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দিতে হবে। দুধের মধ্যে আমি এই পিঠাগুলোকে সারা রাত স্যুপ করে রাখবো 7 থেকে 8 ঘন্টা। ফিরে আসছি 7 থেকে 8 ঘন্টা পর। ফিরে এলাম 7 থেকে 8 ঘন্টা পর। লক্ষ্য করুন এই 8 ঘন্টায় পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি। আমার পছন্দের, আপনাদের পছন্দের ড্রাই ফ্রুটস দিয়ে এই দুধ গোলা পিঠাটাকে সাজিয়ে নিতে পারেন। এখানে আমি নিয়েছি চেরি, কিশমিশ আর কাজু বাদাম। দেখলেনই তো কত সহজ তৈরি করে নেওয়া মজাদার দুধ গোলা পিঠা। আশা করি আমার আজকের এই দুধ গোলা পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর সহজ লেগেছে। সহজ লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করুন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক বাটনে একটি ক্লিক করুন আর আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করুন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।